Tractor BD. প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এরা ট্রাক্টর বিডি সবার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আপনারা যারা ট্রাক্টর বিডির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাথে নেই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভাইটি জামালপুর থেকে এসে ট্রাক্টরটি কিনে নিয়ে গেল। ভাইয়ের বাড়ি জামালপুর ডিস্ট্রিক্টে। জামালপুর থেকে সে আমার মাধ্যমে যোগাযোগ করে এসে ট্রাক্টরটি কিনে নিয়ে গেল। ভাই তাকে যতটুকু হেল্প করার প্রয়োজন আমি করেছি, যেমন কাগজপত্র থেকে শুরু করে লেনদেন পর্যন্ত আমি ছিলাম। এবং আপনারা চাইলেই আসতে পারেন, কোনো মিডিয়াকে 1 টাকা দিতে হবে না, আমাকেও 1 টাকা দিতে হবে না। আপনারা চাইলেই এসে গাড়ির লোকেশনে এসে দেখে শুনে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।